হ্যালো গাইস, দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে রিভিউ, আর এই যে তোজো না, এই যে তোজো, হাই করে দাও, হাই করে দাও। তো আমরা তিনজন এই পাশে, আমার হাজবেন্ড বসেছে ও পাশে, আমরা এখন টোটোতে আছি। তো সামনের পরে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি আজকে। হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে একটা নতুন গাড়ি কিনতে। আর আমাদের যে পুরোনো গাড়িটা সেটা বাড়িতেই আছে। আর আমরা টোটো করে এসেছি কারণ আমরা গাড়িটা নিয়ে একবারে কিন্তু দক্ষিণেশ্বরে যাবো পুজো দিতে। তো তার জন্য আমরা টোটো করে এসেছি। তো চলো আমরা শোরুমে যাই, শোরুমে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা শোরুমে। আর এই শোরুমটার নাম হচ্ছে আরবি অটো সেন্টার। তো এই শোরুমটা পুরোই হন্ডা, মানে এখানে সব হন্ডার গাড়িই পাওয়া যায়। তো নিচে দেখো কতগুলো গাড়ি শো করা ছিল। আর মেন শোরুমটা হচ্ছে দোতলায়। তো তার জন্য আমরা ওপরে উঠে যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে। তো দেখো আমরা শোরুমে চলে এসেছি। আর এই যে ঢুকেই ফার্স্টে একটা ঠাকুরের মন্দির। তো এখান থেকে স্টার্ট। আর এই যে গাড়িগুলো, এই দেখো এখান থেকে পুরো অনেকগুলো গাড়ি আছে। আর এ পাশে আছে কিন্তু সব স্কুটি, দেখতে পাচ্ছ? সব ভ্যারাইটি স্কুটি, নানা রকম কালার, ভীষণ সুন্দর লাগছে। কালেকশন, প্রচুর কালেকশন এখানে আছে। আর নিচেও অনেক গাড়ি আছে। আমরা সব দেখে দেখে কিন্তু আমরা এই হন্ডা শাইনটা আমরা সিলেক্ট করেছি। দেখো একটু সাইডটা, এই যে দেখো ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা এই গাড়িটা সিলেক্ট করেছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করো প্লিজ। আর এই যে আমার রিজু সোনা, আর এই যে রিসেপশনে বসে আছে। এই যে এখানে আরেকটা রিসেপশন আছে, এখানে দুটো দিদি আছে, একটু হাই করে দাও। আর এই যে এখানে আমার তোজো সোনা হেলমেট দিয়ে, তো হেলমেট, এই হেলমেটটা আমরা পেয়েছি গাড়ির সাথে। তো এই হেলমেটটাও পরবে, পরিয়ে দেখা ওকে কেমন লাগছে। মাইসেলফ মুমি। এই যে তোজো মামি, এই যে মাম্মি, এই যে তোজো, দেখো তোজোকে কেমন লাগবে হেলমেট পরে। আজকের গাড়িটা কিন্তু তোজোই চালিয়ে নিয়ে যাবে। তো চলো সব প্রসেসিং আমরা কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো আমাদের কিন্তু গাড়িটা নেওয়া হয়ে গেছে। আর আমরা চলে যাচ্ছি নিচে। আর যা যা প্রসেসিং ছিল সব কমপ্লিট করা হয়ে গেছে। আর এই যে তোজবাবু আর আমার হাজব্যান্ড আসছে, আর রিজু কিন্তু নিচে। চলো ফাইনালি দেখাই আমরা কোন গাড়িটা নিয়েছি। আমরা নিচে নেমে গেছি। আর এবার তোমাদের দেখাবো যে আমাদের গাড়িটা কোনটা। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নিচে। আর এটা আমাদের গাড়ির ফাইনাল লুক। তো গাড়িটার কালার কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর গাড়িটার নাম হচ্ছে হন্ডা শাইন। তো এই গাড়িটা করে আমরা এখন চলে যাবো সোজা দক্ষিণেশ্বর। ওখান থেকে পুজো দিয়ে তারপর বাড়ি ফিরবো। যেহেতু নতুন গাড়ি, তো পুজো না দিয়ে কিন্তু আমরা এটা বাড়িতে নিয়ে যাব না। তো চলো আমরা দক্ষিণেশ্বরে যাই। আর দক্ষিণেশ্বরে গিয়ে আমরা কি মজা করলাম সেটা কিন্তু তোমাদের সাথে একটা অন্য ভিডিওতে শেয়ার করব। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।